আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ পাক আমরা এই যুবক ভাইরা নবীর ভালোবাসায় নবীর প্রেমে উজ্জীবিত হয়ে আল্লাহ আজ তারা ময়দানে নেমেছে। আল্লাহ ময়দানে নেমেছে। হে মাহবুব, তুমি এই যুবকদেরকে হযরত ওমরের মতো কবুল করো। আল্লাহ এই যুবকদেরকে জিহাদ এবং মুজাহিদ হিসেবে কবুল করো। আল্লাহ এই যুবকদের ভিতরে রাসূলের ভালোবাসা জাগায় দাও। ইসলাম এবং দ্বীনের জন্য এদেরকে শহীদ হওয়ার তৌফিক দাও। আল্লাহ যারা নবীর প্রেমে আজ আয়োজন করছে তাদেরকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামীকালকে ঢাকা আসর পাটচর সোনার বাংলা মোড়ে আমাদের বিক্ষোভ মিছিল রয়েছে। আপনারা সকলেই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আগে সোনার সাংস্কৃতিক পরিষদ ছবি আর ভিডিও আমার নাম্বার আছে লাইভ ছবি লাইভ এটা পেছাইছে